রু, তোমার দরজায় এলাম। বৈধতার প্রশ্নে এখন আর মগজে খচখচ নেই, আমি পালিয়েই এলাম অ্যালার্মের ঘড়ি আর বিরামহীন পাটিগণিত থেকে। তোমার আঁচলে যা যা এসে স্পর্শ করে সব কি বৈধ? আসলে বৈধতা কি? আমি বৈধব্য জানি, অসীম শূন্যতা সেখানে আঁকা সাদা কাপড়ে। সেখানে তোমার জায়গা নয়, দিন রাত যে চটুল অঙ্কে ঘুরছে পেন্ডুলামের মতন পৃথিবী, সে কি পারে তোমাকে শিশিরে নিয়ে যেতে? কেউই আসেনি, আসে না। এরকম এক শূন্যতায় ভেসে গেলে আমি তুমি যুগের দিকে কৌতুকে তাকাব। ডটকমের পৃথিবী আমাদের থেকে অনেক দ্রুত দিক চক্র বলে, আমরা ফরিং শুধু খেলব জলে জলে, মানুষের পৃথিবী ছেড়ে যাব জলজ ভ্রমণে। চলরু, একবার পা বাড়াও। কতবার আর শরৎবাবু লিখবেন রাত জেগে বরদিদির কথা? তুমি ভেঙে দাও আজ যা কিছু অযথা। দেওয়ালটা দেখলে তোমার কথাই মনে আসে, এ আর নতুন কি? দেওয়াল যেভাবে চুমো পায় রোদের, সেভাবে আমি কেন না? তুমি কোনো উত্তর দিলেই না। কপালের কাছে নুনের স্বাদে ঘামটুকু মুছে নেব শুধু ঠোঁট দিয়ে, তাই যাযাবর হয়ে ভরদুপুরে দাঁড়িয়ে ক্যানেলের পাড়ে। বাগানে দুটো পাখি, ওদের জীবনে চুমোর বিকল্প নেই। তোমার অবহেলা আমাকে কবি করেছে, যেমন পিছিয়ে থাকা ছেলেগুলোর সঙ্গে হয়, বারুদ চেনে বইয়ের আগে আর বন্দুক। এমনই আমারও একটা আপেলের জন্যে যুদ্ধ রোজ রোজ। অফিসে খাতায় কলমে আমাকে দিয়েছে কয়েক মন বোঝা আর জীবন্ত কিছু রগরগে বারুদ বাজ। এমনকি টিফিনের বাক্সটাও, এমনকি অন্তর্বাস ও গন্ধে গন্ধময়, আর জলের বোতলে ভরে দিয়েছে রক্ত। হতে পারে আমারই আত্মীয় স্বজন আর পিছিয়ে থাকা ভাইয়ের। একটা আপিল শুধু, এসো ভাগ করে নি সমস্ত অবহেলা আর প্রেম। প্রিয়তমা, তোমাকে কোনো একটা অজুহাতে ছুঁতে চাই। ভোরের শুকতারা দেখতে দেখতে সকালের চায়ের কাপে একসঙ্গে ঠোঁট, সে তো অনেকই হলো খুব। আজ অন্য কিছু চাই, বিকেল নয় সন্ধে নয়, আজ শুধু প্রবল হাওয়ায় তোমায় চাই। আমার কখনো কোনো জন্ম দাগ ছিল না, তবে পথ চলতে চলতে বেশ কিছু দাগ একে একে জড়ো হয়েছে আমার চৌহদ্দির চারপাশ ঘিরে। নিক্তি মেপে মেপে একটু একটু করে আমি ওদের তুলে রাখি আমার শব্দের চিলে কোঠায়, আমার ভাবনার বারান্দায়, বুকের পাঁজরের খাঁচায়, যন্ত্রণার শিরায় উপশিরায়। মাঝে মাঝে শ্যাওলা ভরা পুকুরের জলের ডাকে আম আর বাঁশবাগানের পাশ বেয়ে জলের ধারে পুকুর পাড়ে যাই, বক মাছরাঙার মতো চুপটি করে বসি, নিজেকে দেখি জলের আয়নায়, দাগগুলো দেখা যায় কি না। দেখি ওরা আমার সাথে নেই, আমি ভালোবেসে নিজের একান্ত গোপনে ওদের তুলে রাখলেও ওরা কখনোই আমার ছিল না, আমার সাথে ছিল না। আসলে আমার কখনো কোনো জন্ম দাগই ছিল না।